আসসালামু আলাইকুম ভাই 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 কক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আজকের ভিডিও যে কারণে দিব তা হচ্ছিল এই পালসার বাইকটা। তো এই বাইকটার যে সমস্যা হচ্ছে আমি আপনাদের দেখাই। দেখুন বাইকটার এই যে দেখুন হেডের এই জায়গাটা দিয়ে অয়েল লিক করতেছে। তারপরে হচ্ছিল বাইকের তেল মাইলেজ পার লিটারে 25 থেকে 30 কিলোমিটার যাচ্ছে লিটারে, এবং বাইকের টপ স্পিড একদমই নাই এবং ইঞ্জিনের সাউন্ডটাও অতিরিক্ত খারাপ। তো এই বিষয়ে আমরা একটা কাজ করব। তো আমি হচ্ছিল এখন আপনাদের ইঞ্জিনের সাউন্ডটা শুনে দেখুন যে সাউন্ডটা কি রকম, তারপর আমরা ভিডিওতে চলে যাব। তো আপনারা হয়তো বুঝতে পারছেন আমি বাইকটা স্টার্ট করে আপনাদের সাউন্ডটা শুনালাম। ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম খারাপ, এবং হচ্ছিল বাইকটা স্টার্টে থাকতেছে না, বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ বাইকের কম্প্রেসার নাই। তো আমরা হচ্ছিল বাইকটা এখন খুলে নিব, প্রাথমিক অবস্থায় হেডটা খুলে দেখবো যে কোনো সমস্যা আছে কিনা এবং ইঞ্জিনের সাউন্ডের বিষয়টা কোথা থেকে খারাপ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। তো চলুন আমরা এখন বাইকটা খুলে নিই, তারপরে আমি আপনাদেরকে বলতেছি যে বাইকটাতে কি কি কাজ করা লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আমাদের কিন্তু বাইকটা খোলানো হয়ে গেছে, অর্থাৎ আমরা ইঞ্জিনটা খুলছি। তো এই বাইকটাতে কিন্তু আপনার হেডের স্টিক গুলো ওঠে নাই দেখুন, সে কারণে আমাদের ফুল ইঞ্জিনটা নামানো লাগছে। তো আমাদের এই বাইকের ইঞ্জিনটাতে যে কাজগুলো করতে হচ্ছে তা হচ্ছিল আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন হেড সিলিন্ডার ক্লাস সাইড খোলানো আছে। তো এই বাইকটার যে সমস্যা হয়েছিল, তো এই বাইকটাতে যে সমস্যাটা হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন পিস্টনটা। তো এই বাইকটা কিন্তু কম্প্রেসারের প্রবলেম ছিল, সেজন্য স্পিড ঠিক মতো উঠতো না এবং ইঞ্জিন অয়েলও একটি করে শর্ট হইতো। তো এখানে পিস্টনের রিং গুলো আমি দেখছি, সিলিন্ডারের রিং গুলো কিন্তু অনেকটা গ্যাপ হয়ে গেছিল, সেজন্য আমরা পিস্টনটা পরিবর্তন করে দিচ্ছি। আর এদিকে ভালভের অবস্থা দেখুন, বড় ভালভটা একদম কেটে গেছে, অল্প একটু ভালভের চান্দিটা কেটে একদম অল্প একটু আছে, আর একটু হলে ভালভটা বের হয়ে যাইতো। তো আমরা হচ্ছে এখানে ভালভ দুটা পরিবর্তন করে দিলাম। আর এদিকে টাইমিং চেন নষ্ট ছিল, টাইমিং চেন ক্লাচ প্লেট এগুলো নষ্ট। তো আমরা হচ্ছিল এই বাইকটাতে এখন ফিডিং এ চলে যাবো, আমাদের সমস্ত কাজ শেষ। তো আমরা হচ্ছে সিলিন্ডারটা আপনার হচ্ছে বোরিং করে দিলাম নতুন পিস্টন দিয়ে। এটা এখন হচ্ছিল, আগে ছিল এসটিডি সাইজ, অর্থাৎ ইঞ্জিনটা একবার খোলা পড়ে নাই, এখন হচ্ছিল এই 50 সাইজ পিস্টন দিয়ে সিলিন্ডারটা বোরিং করে দিলাম। আর এদিকে হেডে আপনার হচ্ছিল হেডের গাইড ভালো ছিল, আমরা হচ্ছে নতুন এক সেট ভালভ দিয়ে হেডটা গ্রাইন্ডিং করে দিয়েছি। আর অবশ্যই হেড গ্রাইন্ডিং করার সময় দেখতে হবে বা হেড করার সময় ভালভ যেন এখানে লুজ না থাকে, যদি লুজ থাকে তাহলে কিন্তু এখান থেকে যে ঝেরঝেরি সাউন্ডটা সেটা কখনোই যাবে না। হেডে হচ্ছে দুইটা নতুন ভালভ লাগলো, আর গাইড গুলো আগের গুলো আছে, শুধু আমরা হেডটা গ্রাইন্ডিং করছি। তো আমরা হচ্ছে এখন হেডটা ফিটিং করব। হেড ফিটিং করার পরে পিস্টন এবং ইঞ্জিনের যে সমস্ত কিছু ফিটিং করব। এদিকে ব্যালেন্সার খোলানো আছে, ব্যালেন্সার ক্লাচ প্লেট ক্লাচ অ্যাসেম্বলি ফিটিং করব। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই বাইকটাতে কিন্তু বেশি কিছু পরিবর্তন করতে হচ্ছে না, যেটা না করলে না, যেটা প্রয়োজন আমরা শুধু সেটা পরিবর্তন করব। হুদাহুদি বেশি জিনিস পরিবর্তন করে বাইকের ইঞ্জিনের যে খরচের কস্টটা সেটা বেশি করব না, মানে খুব সীমিত খরচে বাইকের ইঞ্জিনের কাজটা আমরা করে দিব। এবং সর্বশেষ বিষয় ইঞ্জিনের সাউন্ডটা কিরকম হয় সেটা আপনাদের আমি দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখন বাইকের হেডটা ভালভ ওয়েল সিল দিয়ে ফিটিং করি। তো আমাদের হেড ফিটিং করা কমপ্লিট। তো আমরা হেডে হচ্ছে দুইটা নতুন ভালভ ওয়েল সিল অরিজিনাল দিয়ে হেডটা ফিটিং করে দিলাম। এখন হচ্ছিল পিস্টনের রিং সেটিং করব। তো আমার হচ্ছে বাইকটাতে মাইল কোম্পানির পিস্টন দিলাম 50 সাইজ। তো এখন রিংগুলো ফিটিং করে নেই, নেওয়ার পরে অয়েল রিং একটা। তো আমি রিংগুলো ঢুকানোর পরে রিং এর জয়েন্ট গুলো কোথায় হবে আমি বলে দিচ্ছি। আমাদের রিং ফিটিং করা কিন্তু হয়েছে। এখন অয়েল রিং এর জয়েন্টটা এখানে একটা দিছি, এপাশে অপর দিকে এখানে একটা, অর্থাৎ চারটা রিং এর জয়েন্ট। এই পাশে পিস্টন ধরে চার কোণার
কর্নারে দিয়ে দিলে কিন্তু হবে। তো চারপাশে দিয়ে দিলাম। এখন হচ্ছিল আমরা সিলিন্ডার প্রোডাক্টটা ফিটিং করবো, তো সেজন্য পিস্টনটা এখানে গ্যাসকেট দিব। গ্যাসকেট দেওয়ার পরে পিস্টনটা কানেক্টিং রডের সাথে ফিটিং করে দিব। তো আমাদের কানেক্টিং রডের সঙ্গে পিস্টন ফিটিং করানো হয়েছে। এখন হচ্ছে সিলিন্ডারে একটি ইঞ্জিন অয়েল দিয়ে সিলিন্ডারটা ফিটিং করে দিব। এখানে গ্যাসকেট দেওয়া আছে। এখন হচ্ছে সিলিন্ডারটা বসে দিব। সিলিন্ডার পিস্টনে ঢোকানো হয়েছে। এখন হচ্ছে সিলিন্ডারটা বসে দিব। দেখো তো কাকা, যখন টাইমিং সেন্টার লাগাবো, তো এখানে আমরা হচ্ছে মোটা টাইমিং সেন্টার লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সাউন্ডটা ভালো হবে। আগে কিন্তু চিকন টাইমিং সেন্ট ছিল। তো আমরা এখানে টাইমিং সেন্ট লাগালাম, গার্ডার দুটো পরিবর্তন করে দিয়ে নতুন গার্ডার লাগালাম। আর এখানে কিন্তু পিস্টন আমরা দেখুন এখানে টিডিসি মার্কে উঠাই নিয়েছি। এখন হচ্ছিল আমরা হচ্ছে হেড গ্যাসকেট দিয়ে হেডটা ফিটিং করে দিব এবং ক্যামশ্যাফট ফিটিং করে দিব। আমরা হচ্ছে হেড গ্যাসকেটে একটু করে আঠা দিয়ে দিব, তাহলে এখানে আর ঘামবে না এবং কম্প্রেসারও কোনো পাশে একটু লিক করতে পারবে না। আটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে দিতে হবে এরকম। খুব বেশি ঢের পেটে দিলে চারোদিক দিয়ে বের হয়ে যাবে। দেখা, তো আমরা এখন হেডটা ফিটিং করে দিব। আর এই বাইকটাতে ফিটিং করতে করতে আমি বলে দিচ্ছি কিন্তু কি কি মাল লাগতেছে, তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কি কি পরিবর্তন করতে হচ্ছে আমাদেরকে। তো আমরা হচ্ছে এখন হেডটা ফিটিং করে দিব। বাস, তো আমাদের হেড ঢুকানো হলো। এখন হচ্ছিল আমাদের যেহেতু টিডিসি মার্কে উঠানোই আছে, তো আমরা হচ্ছে এখন ক্যাম্পশেপটা বসাবো। তো এই ক্যাম্পশেপটা কিন্তু ভালো ছিল। আমরা হচ্ছে ক্যাম্পশেপের দুটো বিয়ারিং পরিবর্তন করে নতুন বিয়ারিং দিয়ে দিলাম। তা হচ্ছে আমরা ক্যাম্পশেপ লাগাবো। ক্যাম্পশেপটার এই পাতিটা কিন্তু লক পাতিটা এখানে সুন্দর করে বসে দিতে হবে, নাহলে পরে যখন আমরা টপ কভার লাগাবো তখন কিন্তু ঢুকবে না এবং ক্যাম্পশেপটা এই পাশে যাওয়া আসা করবে। তো এখানে পাতিটা অবশ্যই লক্ষ্য করে লাগিয়ে দিতে হবে। তো এখানে বুশ রাখতে হবে, বুশটা দিয়ে দিতে হবে। এখন হচ্ছে আমরা এই স্পকেটটা লাগাবো। তো ক্যাম্পশেফটের নাট ফুল করে টাইট করে দেওয়া হচ্ছে। নাটটা কিন্তু লুজ রাখা যাবে না। যদি এই নাটটা লুজ হয়ে স্পকেটটা এখান থেকে নেমে যায়, তো কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে যাবে। তো আমরা নাট টাইট দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানকার ক্যাপটা লাগাবো। তো এই ক্যাপটা কিন্তু ভালো ছিল, তো আমরা হচ্ছে এটাই দিয়ে দিলাম, এটা পরিবর্তন করতে লাগলো না। তো এটা যদি নষ্ট থাকে তাহলে পরিবর্তন করে দিবেন, না হলে দেখবেন যে এই জায়গাটা অয়েল দিয়ে ভেজা ভেজা থাকে। তো এটা যদি খারাপ থাকে সেক্ষেত্রে পরিবর্তন করে দিবেন। তো এটা ভালো ছিল, এটা হচ্ছে আমরা দিয়ে দিলাম। এখন হচ্ছিল এখানে সুন্দর করে আঠা দিয়ে হেড টপ কভারটা লাগাবো। লাগানোর পর আমরা এদিকে ক্লাস সাইড যে খোলা আছে, ক্লাস অ্যাসেম্বলি ফিটিং করবো এবং যে ব্যালেন্সার ওয়েট এগুলো ফিটিং করবো। তো আপনারা দেখতে থাকুন। আমরা এখন হেডের টপ কভারটা লাগাবো। এখানে চারি সাইডে সুন্দর করে আঠা দিয়ে দিয়েছি। হচ্ছে হেডের
স্টিকার নাটগুলো টাইট দেবো, সেজন্য এখানে যে পিতলের চাকিগুলো আছে চাকিগুলো দিয়ে দিব। দেওয়ার পরে বোল্টগুলো লাগানোর পরে আবার দিতে হেডের নাটগুলো ফুল টাইট করে দিব। হেডের নাট কিন্তু লুজ রাখা যাবে না, তাহলে কিন্তু এখানে আপনার হচ্ছে ওই হেড গ্যাসকেটের গোড়া দিয়ে এবং সিলিন্ডারের গোড়া দিয়ে অয়েল লিক করার সম্ভাবনা থাকে, তো এগুলো ফুল টাইট করে দিব। তো এই নাটগুলো টাইট করানোর পরে আমরা হচ্ছিল এদিকে ক্লাস ফিটিং করব, ক্লাস অ্যাসেম্বলি, এদিকে ব্যালেন্স পেনিয়াম, এগুলো সব ফিটিং করবো। তো আপনারা দেখতে থাকুন। লাগাবো তো এক্সস্টার হচ্ছে আগেরটাই ভালো ছিল, তো ওটাই লাগিয়ে দিলাম। তো আমাদের এদিকে রিং পিস্টন, টাইমিং চেন এগুলো ফিটিং করা হলো। এখন হচ্ছে আমরা ক্লাস সাইডে চলে যাবো, ক্লাস সাইডটা ফিটিং করবো। তো আপনারা দেখতে থাকুন। ব্যালেন্সারটা হচ্ছে আগেরটাই ভালো ছিল, এবং দাঁতগুলা কোনো সমস্যা ছিল না, প্লাস্টিকের পেনিয়ামের দাঁতগুলো ভালো আছে। তারপর আমরা হচ্ছে এখন ব্যালেন্সারটা লোড করব। তো যদি বাইকের সঙ্গেকার ব্যালেন্সার হয়, যদি ব্যালেন্সার বাইকের সঙ্গে যে ব্যালেন্সারটা থাকে ওইটা যদি থাকে পরিবর্তন করা না হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে ব্যালেন্সার লোড করার সময় এরকম একটা করে প্যাচ দিয়ে দিবেন, তাহলে এখান থেকে। তো আমি হচ্ছে এখন ব্যালেন্স পেনিয়ামটা বাইকের সাথে ফিটিং করব। তো যদি ব্যালেন্স পেনিয়াম বাইকের সঙ্গেকার থাকে, তাহলে এটা হচ্ছে এক প্যাচ করে লোড করতে হবে। আর যখন হচ্ছে বাইকের ব্যালেন্স পেনিয়াম পরিবর্তন করা হয়, মার্কেট থেকে লাগানো হয়, সেক্ষেত্রে ওইটার দিকে, পেনিয়ামটার দিকে একটা প্যাচ দিতে হবে। আর হচ্ছে হাউজিং এর দিকে দুইটা প্যাচ দিলে কিন্তু আপনার এখান থেকে যে শো শো করে সাউন্ড আসবে সেটা আসবে না। আর যদি দুইটা করে দুই সাইডে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে শো করে সাউন্ড আসতে পারে। তো আমি হচ্ছে এখন ব্যালেন্স পেনিয়ামটা লোড করবো, দেখুন। তো এটা হচ্ছে অরিজিনাল বাইকের সঙ্গেকার পেনিয়াম ছিল, সেজন্য আমি এটা এক প্যাচ করে লোড করে দিব। দেখুন, এই যে এক প্যাচ দিয়ে দিলাম। ও সাইডটাও এক প্যাচ করে দিয়ে দিব। তো আমার হচ্ছে ব্যালেন্সের পেনিয়াম লোড করানো হয়েছে, এখন হচ্ছে আমরা এটা ফিটিং করে দিব। এটার হচ্ছে বেবি প্যানেমের টাইমিংটা দেখুন, এখানে সাদা দাগ দেওয়া আছে আর এখানে কাটা আছে বডিতে, এটা সমান করতে হবে। আর ওয়েটের পেনিয়ামের যে টাইমিংটা সেটা হচ্ছে দেখুন, এখানে একটা দেওয়া আছে এই যে সাদা, আর এই বডিতে একটা চিহ্ন আছে, ওটা সমান করলেই কিন্তু হবে। এই যে ঘষা দাগটা এরকম করে সমান করে দিলেই হবে। তো আমরা হচ্ছে এখন এটা লাগাবো। তো এরকমই রেঞ্জ থাকা অবস্থায়, সব টাইমিং ঠিক থাকা অবস্থায় আমাদেরকে হচ্ছে ক্লাসের হাউজিংটা লাগাতে হবে। তো আমরা হচ্ছে এখন হাউজিংটা ঢুকাবো। তো এই হাউজিং ঢুকানোর সময় এই যে আপনার কিক শেপের এই পেনিয়ামটা একটু এরকম নাড়িয়ে দিবেন। আর এখানে দেখবেন যে অয়েল পাম্পের পেনিয়ামটা ঠিক মতো বসছে কিনা, যদি না বসে তাহলে কিন্তু ঢুকবে না। এই দুইটা জায়গা ঠিক মতো দিয়ে একটু হালকা চাপ দিলে কিন্তু ঢুকে যাবে। দেখুন, এটা কিন্তু ঢুকলো, এটাতে জাতি করা যাবে না। তো এখন হচ্ছিল আমরা ব্যালেন্সার রেঞ্জটা খুলে নিব। তো এখানে বাইশ সাইডে একটা ওয়াশার হবে, ওয়াশারটা দিয়ে দিলাম, দিয়ে এটার হচ্ছে এখন কভারটা লাগাবো। আমাদের হচ্ছে এদিকে সব ফিটিং করানো হয়েছে, এখন হচ্ছে এই চাকিটা দিয়ে দিতে হবে এখানে। দেওয়ার পরে ক্লাস অ্যাসেম্বলিটা ফিটিং করবো। তো আমি ক্লাস অ্যাসেম্বলিটা দেখাই। এই ক্লাস অ্যাসেম্বলিটা আগেরটা ভালো ছিল, একটু করে এগুলাতে দাগ পড়ে গেছিল, আমরা হচ্ছে এগুলা ঘষে ঠিক করে দিয়েছি। এখন হচ্ছে এখানে ক্লাসগুলো ফিটিং করবো। তো আমরা হচ্ছে ক্লাস অ্যাসেম্বলিতে নতুন এক সেট অরিজিনাল ক্লাস প্লেট লাগিয়ে দিলাম। তো হচ্ছে আমরা ক্লাস অ্যাসেম্বলিটা লাগাবো, লাগানোর পরে ক্লাস সাইডটা লাগানোর পর
ইঞ্জিনটা বাইকের সাথে ফিটিং করে স্টার্ট করানোর পর আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো, দেখবেন যে সাউন্ডটা কতটা সুন্দর হবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা কাজগুলো শেষ করে বাইকটাতে ইঞ্জিনটা ফিটিং করে দিই। তো সবশেষ বিষয় আমাদের বাইকের কাজ কিন্তু শেষ। আমরা হচ্ছে বাইকে ইঞ্জিনটা হচ্ছে বাইকে ফিটিং করছি। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইছি যে এই ইঞ্জিনটাতে কি কি পার্টস পরিবর্তন করতে হলো এবং কি কাজ করতে হলো। তো আর এই বাইকটা খোলা হয়েছিল আজকে রাত 8টার সময়। তো এখন দেখুন সময় 2টা 14, অর্থাৎ 4 ঘন্টার মধ্যে আমরা হচ্ছে ইঞ্জিনটা খুলছি, ফিটিং করছি এবং ইঞ্জিনের যত লেদের কাজ ছিল সম্পূর্ণ করছি আমরা নিজেরাই। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে আমি বাইকের সাউন্ড আপনাদের শুনিয়ে দিচ্ছি, দেখুন যে সাউন্ডটা কেমন হয়েছে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন, দেখুন ইঞ্জিনের সাউন্ডটা কতটা নিখুঁত হয়েছে। আর ইঞ্জিন আমরা বেশি পার্টস কিন্তু পরিবর্তন করি নাই, অল্প কিছু পার্টস পরিবর্তন করেছি। আর এই ইঞ্জিনটার হচ্ছে টোটাল কত টাকা খরচ হলো আমি আপনাদের দেখাই, দেখুন এই যেখানে মেমো আছে দেখুন, 6,920 টাকা টোটাল এই ইঞ্জিনটার খরচ। তো এত অল্প টাকায় কিন্তু ইঞ্জিনের সাউন্ড মানে সবকিছু অনেকটা ভালো হয়েছে। তো এই বাইকটা এখন মোটামুটি 30-40 হাজার কিলো অনায়াসে চলে যাবে। আর ইঞ্জিনের সাউন্ডটা আরো একটু স্মুথ হবে যখন বাইকটা 1 থেকে 1,500 কিলো রাইড করার পর টেবিলগুলো আমরা যখন আবার অ্যাডজাস্ট করে দিব, তখন আবার সাউন্ডটা অনেক স্মুথ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।